হ্যালো গাইস, গার্ডেনিং ড্যাশের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি এসেছি একটি নতুন টপিকস নিয়ে। গাইস, আমার সামনে রয়েছে বেশ কিছু শাক ও সবজির বীজ, যেগুলো আমি আজ বিভিন্ন মার্কেটে বিভিন্ন দোকানে খোঁজাখুঁজি করে বাছাই করার মাধ্যমে আমি এই সকল সিডগুলো ক্রয় করে নিয়ে এসেছি। আজ আপনাদের মাঝে সেগুলো শেয়ার করব, সেই সাথে কিভাবে জার্মিনেট করতে হয় সেইগুলো আপনাদের মাঝে শেয়ার করতে থাকবো স্টেপ বাই স্টেপ। আমার সামনে রয়েছে নাজির সিডের গাজর, কচমচ, কালার দেখে মনে হচ্ছে খুবই সুন্দর হবে। এখানে ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট সব কিছুই দেওয়া রয়েছে এবং নিচে তাদের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা ইচ্ছা করলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ক্রয় করে নিতে পারেন। গাইস, এগুলো সম্পূর্ণই নিজ দায়িত্বে ক্রয় করবেন, কারণ যাচাই বাছাই করার মাধ্যমে যে কোনো জিনিস ক্রয় করাটাই উত্তম আমি মনে করি। এটিও রয়েছে নাজির সিডসের হাই ভ্যারাইটি। এটি হচ্ছে ঢেঁড়স, অর্কা, গিটে গিটে ফলন এটা লেখা রয়েছে এবং আশা করছি এগুলো সত্যিকারেই গিটে গিটে ফলন আসবে। এটিরও এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচার ডেট দেওয়া রয়েছে। এটি হচ্ছে সোনা দ্য বেস্ট সিডস। এটি হচ্ছে ঝিঙ্গার বীজ। ঝিঙ্গা আমার কাছে খুবই প্রিয় একটি সবজি। গাইস, এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট। এটি হচ্ছে লাল তীরের উচ্চ ফলনশীল মিনি প্যাকেট। এটা হচ্ছে সিমের বীজ এবং এখানে দেয়া রয়েছে তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, ইমেল এবং উপরের দিকে দেখা যাচ্ছে এর লট নাম্বার, এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারি ডেট। এটি প্রাইস 25 টাকা মাত্র। অ্যাকচুয়ালি গাইস, আমার সবগুলোর প্রাইস মনে নেই। আমি এখানে বেশ কিছু টাকা খরচ করেছি। আমি আমার শখের ছাদ বাগানে এগুলো বীজ জার্মিনেট করে লাগাবো বলে। গাইস, এখানে রয়েছে নাজির সিড, সবুজ শাক, ঘি কাঞ্চন এর নাম, মান ঘোষিত বীজ, এক্সপায়ার ডেট রয়েছে এখানে, হাই কোয়ালিটি সিড, তাদের অ্যাড্রেস ও ফোন নাম্বার দেওয়া রয়েছে। গাইস, এটিও হচ্ছে সিমের বীজ। এটি হচ্ছে মানিক সিড কোম্পানি। এর পিছনে এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট দেওয়া রয়েছে এবং সেই সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, মোবাইল নাম্বারটিও দেওয়া রয়েছে। গাইস, এই সিড আমি দেখিয়েছি আপনাদের মাঝে
যে কিভাবে বীজ জার্মিনেট করতে হয় এবং এটিও দেখেছি এর সাকসেস রেট। এটি হচ্ছে নাজির সিডস। এটা হাজারি লাউ। আমরা এগুলোকে সাধারণত মাইকে বলতে দেখি হাজারি লাউ, গিটে গিটে লাউ, ডগায় ডগায় লাউ। ঠিক আশা করছি এরকমই যেন হয়। অ্যাকচুয়ালি গাইস, সিডস মোটামুটি সবগুলোই ভালো হয়, কিন্তু আমরা যদি প্রফেশনালি ভাবে জার্মিনেট না করতে পারি তবে এর ফেলিউর রেট বেশি হয়। সেজন্য আমরা বিভিন্ন কোম্পানির দুর্নামটাই করে থাকি। এটা হচ্ছে মাসুদ সিডস, হাই অ্যান্ড বেস্ট কোয়ালিটি সিডস, স্পেশাল অফ ভ্যারাইটি। এটা লাল বাহাদুর, লাল শাক, আলতাপেটি। এর এখানে এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট এবং লট নাম্বার দেওয়া রয়েছে, সেই সাথে প্রাইস দেওয়া রয়েছে 60 টাকা এবং এই কোম্পানির নেম, লোকেশন এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, ইমেল নাম্বার দেওয়া রয়েছে। এবং গাইস, এটি আমার কাছে খুবই একটি প্রিয় জিনিস, যদিও বা এটা খাওয়ার কিছুই নাই কারণ এর বেশ ঝাল। তবুও আমার কাছে এই মরিচের গাছগুলো খুবই ভালো লাগে কারণ এগুলো অসংখ্য ধরে। এটা হচ্ছে লাস্কার শিটস, গুডস কোয়ালিটি শিটস, চিলি বুলেট। এখানে লট নাম্বার, এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচার ডেট দেওয়া রয়েছে। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া নেই এখানে, শুধুমাত্র ইমেল নাম্বার দেওয়া রয়েছে। আপনারা তাদেরকে ইমেল করে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং ফোন নাম্বার আদান প্রদান করতে পারেন। এখানে কিছু ওয়ার্নিং দেওয়া রয়েছে। Germination information valid only if sheets store at 20 degrees Celsius and relative humidity 20%. গাইস, এই সকল বীজ আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ শেয়ার করে দিব। গাইস, আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে কোন বীজগুলো আপনারা দেখতে চাচ্ছেন, তবে আমি সেই বীজগুলোই সর্বপ্রথম আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ইতিমধ্যে সিম বীজ জার্মিনেট করা দেখিয়েছি এবং চারা গাছও দেখিয়েছি এর। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছে। নেক্সট ডেতে আপনাদেরকে গাজরের শীট জার্মিনেট করা দেখাবো আমরা। গাইস, আমার ছেলে সে ইচ্ছা পোষণ করেছে গাজরের শীট জার্মিনেট করার। আপনাদের মাঝে নেক্সট ডেতে এর শীটগুলো কিভাবে জার্মিনেট করতে হয় তা শেয়ার করে দিব এবং সেই সাথে আমার ছেলের ইচ্ছা পূরণ করব। আজ আমি আপনাদের মাঝে লাউয়ের বীজ কিভাবে সাকসেসফুলি জার্মিনেট করতে হয় সেটি শেয়ার করে দিব। এই লাউগুলো আশা করছি খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। তো চলুন দেখে নেই
কিভাবে প্রফেশনালি জার্মিনেট করতে হয়। গাইস, সব কয়টি বীজ বের করে নিয়েছি। এখানে বেশ কয়টা বীজ রয়েছে। আমার ছাদে এত পরিমাণ গাছ যে আমার জায়গা নেই, বা আমার কাছে এতগুলো পট নেই। এই কারণে আমি সামান্য কিছু বীজ জার্মিনেট করব। গাইস, আমি একটি পাত্রে নর্মাল ওয়াটার নিয়েছি এবং এর মাঝে 6টি লাউয়ের বীজ সেই পানিতে দিয়ে দিয়েছি। এটিকে এবার আমরা 8 ঘন্টার জন্য মুক্ত আবহাওয়া, অর্থাৎ এটাকে এয়ারটাইট করে দিব না এবং এটিকে ডিরেক্ট সানলাইটে রাখবো না এবং হট ওয়েদারে রাখবো না। গাইস, ভিডিওটি লং হয়ে যাচ্ছে বলে আজ এ পর্যন্তই। নেক্সট ডেতে লাউয়ের বীজ সাকসেসফুলি জার্মিনেট করা, এছাড়াও আপনাদের মাঝে এখানকার প্রত্যেকটি বীজ জার্মিনেট করাও শেয়ার করে দিব এবং সেই সাথে আরও নিত্য নতুন এবং আনকমন ভ্যারাইটির শাকসবজি, ফুল এবং ফলের বীজ জার্মিনেট করা শেয়ার করব। আশা করছি সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। থ্যাংক ইউ।